কোথায় আছি বলুন তো? আমার পেছন থেকে যে দেখতে পাচ্ছেন, লম্বা একটা লাইন, সারি, গাছের সারি, এটা হলো সুন্দরবন। যে সুন্দরবন বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য। পৃথিবীর মধ্যে সব থেকে হিংস্র বাঘ এই জঙ্গলে থাকে, যেটা আমার পেছনে দেখতে পাচ্ছেন। এই জঙ্গলের ঠিক পাশ দিয়ে দেখুন নদী বয়ে গেছে, একটা লবণাক্ত জলের নদী। আর ঠিক নদীটার অপোজিট পারে দাঁড়িয়ে আছি আমি। যে কোনো মুহূর্তে বাঘ ওপার থেকে নদী পার হয়ে এপারে চলে আসতে পারে। এখানকার মানুষের জীবনযাত্রা ঠিক এমনটাই। ওপারে জঙ্গল, সেখানে আছে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার। মাঝে যে জল দেখছেন, এই জলে আছে সব থেকে হিংস্র কুমির। আর গাছ ডাঙা, সেখানে আছে বিষধর সাপ। এখানকার মানুষের এক অনন্তর লড়াই। আমাদের জীবনটা লড়াই। আমাদের জীবনটা হলো কুরুক্ষেত্রের লড়াই। এই কুরুক্ষেত্রের লড়াইয়ের মাঝে আমরা সকলেই দাঁড়িয়ে, আমিও একজন। এই কুরুক্ষেত্রের ময়দানে দেখুন হাওয়া বইছে, আপন গতিতে আপন ছন্দে বয়ে যাচ্ছে হাওয়া। সবকিছু স্থির। চারিপাশে দেখা যায় মানুষের কোলাহল, মানুষের ভিড়, আর এখানে হাওয়ার গর্জন, এখানে হাওয়ার সাম্রাজ্য, এখানে জলের সাম্রাজ্য, এখানে বৃক্ষের সাম্রাজ্য, এখানে ভয়ের সাম্রাজ্য। সবকিছু চুপ, জনকোলাহল একেবারে চুপ। শুধু আছে কেবল নির্জনতা, আছে কেবল হাওয়ার গতি। হাওয়া তারও একটা গতি আছে, তারও একটা শব্দ আছে। এই নীরবের বুকে না এলে তা কখনো উপলব্ধি করা যায় না। এই জীবনের যুদ্ধ মাঝে দাঁড়িয়ে এই স্থিরতাকে অনুভব করতে হবে। এই স্থিরতা হলো আমাদের আসল গন্তব্যের সেই সৌন্দর্য, যেখানে তুমি শুধু একা, আর তোমার চারপাশে শুধু হাওয়া। তোমার চারিপাশে প্রকৃতি রাজ্যের সমস্ত উপাদান উপস্থিত, যেখানে থাকে না কোনো কোলাহল, শুধু থাকে এই হাওয়া শা শা শব্দ। সে বুঝিয়ে দিয়ে যায় যে আমি সেই শক্তিশালী মহাশক্তি। এই নদী বুঝিয়ে দিয়ে যায় জীবনের শেষে না ওই শক্তি, ওই হলো মহাশক্তিশালী। এই বৃক্ষ বুঝিয়ে দিয়ে যায় তাদের উপস্থিতি, এই মহা উপস্থিতি, সব সময়ের জন্য তারা উপস্থিত। এই প্রকৃতির মাঝে আমরা উপস্থিত থাকতে পারি আমাদের চেতনার গুণে, আমাদের চেতনার জাগরণের মধ্য দিয়ে এই প্রকৃতির মাঝে আমরাও প্রকৃতি হয়ে থাকতে পারি। এই প্রকৃতির মাঝে প্রকৃতি হয়ে থাকাটাই জীবনের আসল গন্তব্য। সকলে ইগল যোগ এবং ইগল ধ্যান করুন। ইগল যোগ এবং ধ্যানের মধ্য দিয়ে আমরা পৌঁছাতে পারি আমাদের জীবনের সেই গন্তব্যে, যেখানে শুধু কেবল প্রকৃতির ছন্দ, প্রকৃতির তাল, প্রকৃতির সুর সারাক্ষণ বিরাজমান।